আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের সঙ্গে আছি সাইদ মণ্ডল এবং তোমরা দেখছো মণ্ডল টেকনিক্যাল চ্যানেল। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি হোম থিয়েটার রিপেয়ার কীভাবে তোমরা করবে সেটা আমি তোমাদেরকে দেখাবো, এবং তার আগে বন্ধুরা এটার কী প্রবলেম সেটা আমি তোমাদেরকে বলবো। তো এটা প্রথমে আমি খুলে নেবো, খুলে নেওয়ার পর এটার কী প্রবলেম সেটা আমি দেখবো, দেখার পর এটা আমি তোমাদেরকে বলে দেবো যে এটার কী প্রবলেম, কীভাবে এর প্রবলেমটা সলভ করা যায় সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দেবে। চলো বন্ধুরা, প্রথমে তো এই দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো এখানে, এই দেখো এটা সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটি হোম থিয়েটার সনি কোম্পানি। তো এটা মোটামুটি, তো এটা লাইন আসছে বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা লাইন আসছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও লাইনটা আমি পুরে দিই। তো ইলেকট্রিক বোর্ডে আমি এসি কর্ডটা পুরে নিয়েছি বন্ধুরা। তো এই দেখো লাইন আসছে, ঠিক আছে। এই দেখো এখানে এফএম চালু আছে, কিন্তু যে এর সাবউফার, এই যে সাবউফার যেটা বেস্ট পড়ে এটাও বাজছে না। এই দেখো ভলিউম ফুল করা আছে, এটা বাজছে না। এটা বেস্ট ফুল করা আছে, বাজছে না। মুড সুইচটা আমি প্রেস করছি কিন্তু কোনো আওয়াজ করছে না, কোনো আওয়াজ আসছে না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এর পিছনকার যে স্ক্রুগুলো আছে সেগুলো আমি খুলে নেব। তো বন্ধুরা, এর স্ক্রুগুলো আমি খুলে নিয়েছি, সবগুলো খুলে নিয়েছি। তো স্ক্রুগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আমি পিছনকার ঢাকনাটা আমি খুলে নেব। তো পিছনকার ঢাকনাটা আমি খুলছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এটা আমি খুলে নিয়েছি, এখানে কোনো ওয়্যার কাটা নেই। এই দেখো দেখতে পাচ্ছ সব ঠিকঠাক লাগানো আছে। তো আমি ইলেকট্রিক বোর্ডে লাইনটা একবার দিয়ে নিই। তো লাইনটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি হাত দিচ্ছি, তো একটি শব্দ করছে, দেখব যে কোনো ওয়্যার কাটা আছে কিনা। তো আমি এই দিকে কোনো ওয়্যার কাটা দেখতে পাচ্ছি না এবং ছোটাও নেই। তো এটা আমি এখানে সেটিং করব, ভিড়াবো। ভিড়িয়ে আমি সামনের দিকটাই একবার খুলে নেব, খুলে নিয়ে দেখব। তো এটা আমি এখানে সেটিং করে দিলাম, কারণ সামনের দিকটা আমি একটু খুলে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সামনের দিকটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি খুলে নিচ্ছি। তো এটা আমি খুলে নিয়েছি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে ওয়্যারগুলো সব কেটে গেছে। এই দেখো এটা কেটে গেছে এবং এখানকার সব পুরো ওয়্যার সব কেটে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ইউএসবি প্যানেল বোর্ড, সেই প্যানেল বোর্ড থেকে যে ওয়্যারগুলো আসছে এই যে ভিসি কানেকশনে, এই দেখো ভিসিটাও ঘুরে গেছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ ভিসিটা ঘুরে গেছে বলে এর ওয়্যারগুলো সব ঘুরেছে, ঘুরে ঘুরে এর ওয়্যারগুলো সব কেটে গেছে। তো আমি প্রথমে এর ওয়্যারগুলো কানেকশন করব। কানেকশন করার পর আমি এটা অন করে দেখব যে লাইন আসছে কিনা, সাবউফারটা বাজছে কিনা। তারপর আমি তোমাদেরকে অন্য প্রবলেম যদি থাকে সেটাও আমি সলভ করব, দিয়ে তোমাদেরকে দেখাবো। এবং যদি এই ওয়্যারগুলো লাগানোর পর বাজতে লাগে তাহলে ভালো, এবং যদি না বাজে তাহলে আরও কোনো প্রবলেম থাকলে সেটাকেও আমি ঠিক করব। তো প্রথমে আমি ওয়্যারগুলো কীভাবে লাগাতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তারের মাথাগুলো আমি এগুলো ভালোভাবে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর আমি তোমাদেরকে এটা ঝাল করে দেখাবো, এবং কোথায় ঝাল করতে হবে, কীভাবে কানেকশন করতে হবে আমি তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখবে, নাহলে তোমরা বুঝতে পারবে না যে কোথায় কি কানেকশন করতে হবে। তো আমি এই কানেকশনগুলো তোমাদেরকে করে আমি এটা এফএম চালিয়ে দেখাবো। তো প্রথমে আমি এগুলোতে হালকা করে রাং ধরিয়ে নেবো, কারণ এগুলো লাগাতে সুবিধা হবে তাহলে। তো রাং ধরিয়ে নিয়েছি বন্ধুরা, এবং ভিসিটাকে আমি চেঞ্জ করে দেবো, কারণ কাস্টমার আমাকে বলেছে যে ভিসিটাতে একটি পরপর শব্দ করতো। তো এটাকে আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দিয়ে নতুন এখানে একটি লাগিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, আমি একটি ভিসি নিয়ে আসি। তো এটা আমি খুলে নিচ্ছি। এটা ভালো নেই বন্ধুরা, এটা শক্ত হয়ে গেছে এবং এটা অনেক দিনকার পুরনো হয়ে গেছে, এটা পরপর একটি শব্দ করবে। তো এটাকে আমি চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা, আমি একটি টিসি নিয়ে নিয়েছি, এটা টিসি বলে এবং আমরা ভলিউমে বলে থাকি। তো এই টিসি আমি এখানে লাগিয়ে নেব, এখানে ভালোভাবে টাইট করে এটাকে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে একটি নতুন টিসি লাগিয়ে নিয়েছি, এটা 10K। তো এটা শ্যাটো কোম্পানি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটা আমি বাদ দিয়ে দিয়েছি, এটা ব্র্যান্ডেড না, এটা কমা মাল, এটাও 10K ছিল বন্ধুরা, এটা আমি বাদ দিয়ে দিলাম। তো এবার কানেকশনগুলো তোমরা কিভাবে করবে, এখানে যে 4টে ওয়্যার ছুটে গেছে এখান থেকে, তো এই কানেকশনগুলো করতে গেলে বন্ধুরা এই যে
ইউএসবি বোর্ড থেকে যেটা তোমরা দেখতে পাচ্ছ, ইউএসবি প্যানেল বোর্ড থেকে এটা 3টে ওয়্যার কানেকশন আসছে এখান থেকে প্যানেল বোর্ড থেকে, এবং একটা ইয়েলো ওয়্যার ভেতর থেকে আসছে, ভেতরের বোর্ড থেকে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশন করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে অডিও আউটপুট বেরোচ্ছে, এই যে ইউএসবি প্যানেল বোর্ড থেকে অডিও আউটপুট বেরোচ্ছে, এই 3টে দিয়ে হচ্ছে 2টো আউটপুট বেরোচ্ছে, এবং একটা হচ্ছে মিডিলেরটা, এই মিডিলের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রাউন্ড নেগেটিভ। তো তোমরা চাইলে এখানে দেখে নিতে পারো বন্ধুরা, এখানে লেখা আছে, এই দেখো এখানে ভেতরে লেখা আছে, তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পারছো না, এটা দেখলে বোর্ডটা দেখলে তোমরা বুঝতে পারবে। মিডিলেরটা লেখা আছে বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এজি মানে হচ্ছে গ্রাউন্ড নেগেটিভ, এবং RO এবং LO, একটি RO আছে ডান দিকে এবং বাম দিকে আছে LO, এবং মিডিলেরটা হচ্ছে এজি মানে হচ্ছে গ্রাউন্ড। ঠিক আছে, আমি তোমাদেরকে বলে দিলাম। তো এইখানে মিডিলেরটা বন্ধুরা এটা হচ্ছে গ্রাউন্ড নেগেটিভ, এবং এই দুটো হচ্ছে RO এবং একটি LO। তো দুটো হচ্ছে অডিও আউটপুট বেরোচ্ছে এবং একটি হচ্ছে গ্রাউন্ড। তো কীভাবে কানেকশন করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এবং বন্ধুরা, এটা অডিও ইন, ভেতর থেকে এই যে 20-30 যে বোর্ড আছে এর ভেতরে পিছন দিকে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে। ইন আসছে, ঠিক আছে। তো বন্ধুরা, ইনটাকে কোথায় লাগাবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ইনটাকে লাগাতে গেলে বন্ধুরা, এই যে ভিসি তোমরা দেখতে পাচ্ছ, এই যে টিসি, এই টিসির এই দেখো মিডিল পয়েন্টে, ঠিক আছে, এই যে 3টে পয়েন্ট আছে তোমরা দেখতে পাচ্ছ, 3টে পয়েন্টের মিডিল পয়েন্টে তোমরা এই ইনটাকে লাগিয়ে নেবে। ঠিক আছে, তো আমি ইনটাকে কানেকশন করে নিয়েছি বন্ধুরা মিডিল পয়েন্টে। তোমরা একটু দেখতে থাকো কীভাবে কানেকশন করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এর যদি ওয়্যার তোমাদের হোম থিয়েটারে বা কারোর হোম থিয়েটার যদি ছুটে যায়, তো তোমরা নিজে যদি এই কাজগুলো করবে মনে করো, তো তোমরা এই ভিডিও দেখে তোমরা নিজেরাই করে নিতে পারো। তো বন্ধুরা, এইখানে আমি মিডিলে ইনটা লাগিয়ে নিয়েছি, এই দেখো তোমরা একটু ভালোভাবে দেখে নাও, মিডিল পয়েন্টে ইনটা লাগিয়ে নিয়েছি, এবং এই যে RO এবং LO এই দুটোকে একসঙ্গে করে বন্ধুরা, একসঙ্গে করে যে কোনো এক সাইডে আমি ডান দিকে দিয়ে দিলাম, যে কোনো এক সাইডে তোমরা দিয়ে নেবে। যদি উল্টো পাল্টা হয় এটা পরে আমি চেঞ্জ করে নেব। ঠিক আছে, তো আমি ডান সাইডে দিয়ে নিলাম দুটোকে একসঙ্গে করে, এবং বাম সাইডে এই একটি যেটা আছে সেটা আমি এখানে দিয়ে নিলাম। ঠিক আছে, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই দেখো যে দুটো আউটপুট আসছে ইউএসবি প্যানেল বোর্ড থেকে, এই দেখো আউটপুট দুটোকে আমি ডান সাইডে একসঙ্গে লাগিয়ে নিয়েছি শর্ট করে, এবং মিডিলে হচ্ছে ইন লাগিয়ে নিয়েছি, এবং বাম দিকে হচ্ছে এই যে গ্রাউন্ড, এই বোর্ড থেকে যে নেগেটিভ আসছে সেই নেগেটিভটা আমি বাম দিকে লাগিয়ে নিয়েছি। ঠিক আছে, তো এটা আমি লাইন দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি হচ্ছে, এটা হয়েছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি লাইন দিয়ে নিয়ে করছে, ফাটা একটি আওয়াজ করছে, তো এটা এই আওয়াজটা আমি পরবর্তীতে সারবো। তো এই ভলিউমের যে কানেকশনটা সেটা আমার উল্টো করা হয়েছে, তো আমি এটা সোজা কীভাবে করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এটা ডান দিকে সাউন্ড কমছে, এইদিকে কমছে এবং বাম দিকে সাউন্ড বাড়ছে। ঠিক আছে, তো এটা ডান দিকে কমছে এবং বাম দিকে বাড়ছে। তো সেটা করার জন্য তোমরা এই যে এখানে 3টে কানেকশন আছে বন্ধুরা, এখানে 3টে, তো এই দিকের যে অডিও আউটপুট যে দুটো এখানে দুটো লাগিয়েছে, এই দুটোকে বাম দিকে লাগাবো, এবং বাম দিকে যে একটা লাগানো আছে সেটা আমি ডান দিকে লাগাবো। ঠিক আছে, তো তোমরা এইভাবে উল্টো পাল্টা হলে এইভাবে তোমরা এগুলো ঘুরিয়ে নেবে কানেকশনটা। ঠিক আছে, তো এই নেগেটিভটাকে আমি ডান দিকে দিয়ে দিলাম, এবং অডিও আউটপুট যেটা ইউএসবি প্যানেল বোর্ড থেকে যে দুটো কানেকশন RO এবং LO আসছে সেই দুটোকে আমি বাম দিকে লাগিয়ে নিলাম। তো আমার একটা লাগানো হয়ে গেছে এবং আরেকটা আমি লাগিয়ে নিচ্ছি, দুটোকে একসঙ্গে লাগিয়ে দিলাম। তো এটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে এইখানে সেটিং করে নেব। তো এই দিকে আমার আর কোনো কাজ নেই, এবার আমি এটাকে লাইন দিয়ে দেখবো যে কি হচ্ছে। তো এটা ডান দিকে সাউন্ড বাড়ছে বন্ধুরা, এটা ডান দিকে ঠিকঠাক সাউন্ড বাড়ছে, দেখো বন্ধ হয়ে গেল এবং ডান দিকে বাড়ছে। তো এটা ফাটা আওয়াজ করছে, এই পিছনটা আমি খুলে কি প্রবলেম সেটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা শুনতেই পাচ্ছ আওয়াজ, ধরো তোমরা দেখতে পাচ্ছ এটা ফাটা আওয়াজ করছে, তোমাদেরকে আগে দেখিয়েছি আমি। তো সাউফারও ফাটা আওয়াজ করছে, এবং পিছনের যে 4টে স্পিকারের পয়েন্ট আছে 4টের মধ্যে দুটোতে ফাটা আওয়াজ করছে এবং দুটোতে ভালো বাজছে। তো সেটা আমি তোমাদেরকে চেকিং করে দেখাচ্ছি, এবং কি প্রবলেম আছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো লাইনটা দিয়ে নিচ্ছি বন্ধুরা, আমি আমাদেরকে দেখানোর জন্য আমি একটি বক্স নিয়ে নিয়েছি, এই দেখো বক্স। তো বক্সটা আমি এখানে রাখলাম, এবং আমি এই যে লাইন দিয়ে নিয়েছি বন্ধুরা, আমি হোম থিয়েটারের লাইন দিয়ে নিয়েছি। তো আমি তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি, এই দেখো এখানে লাইন দিয়ে নিয়েছি, তোমরা একটু দেখে নাও। এই দেখো সামনে, এই দেখো ডিসপ্লে FM দেওয়া আছে বন্ধুরা, এই দেখো লাইট জ্বলছে। তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি এই যে স্পিকার নিয়ে নিয়েছি, স্পিকারটিকে আমি এই যে 4টে আউটপুট লাইন আছে স্পিকারের, তো আমি স্পিকারের 4টেতে আমি পুরো তোমাদেরকে দেখাবো। 4টে স্পিকারের পয়েন্ট আমি একটা করে তোমাদেরকে দেখাবো যে কোনটা ভালো বাজছে এবং কোনটা বাজছে না। তো একটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এবং এটাতেও দেখো, এটাতেও এরকম বাজছে,
এবং এটা ঠিক বাজছে এবং এটাতেও ঠিক বাজছে। তো দুটোতে ঠিক বাজছে এবং দুটোতে ঠিক বাজছে না বন্ধুরা। তো এটা আমি ঠিক করব এবং সাবুফারটা তোমাদেরকে দেখাচ্ছি। সাবুফারটাও এরকম ফাটাফাটা আওয়াজ হচ্ছে বন্ধুরা, সাবুফারটাও ফাটাফাটা আওয়াজ করছে। এই দেখো এটা আমি অফ করে দিচ্ছি বন্ধুরা। তো এটা আমি রিপেয়ার করব, তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল 3টে আইসি আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা এবং এখানে একটা এবং এখানে একটা, টোটাল 3টে আইসি আছে। হ্যাঁ, তো 3টে আইসির মধ্যে বন্ধুরা দুটো আইসি হচ্ছে এই যে 4টে, এইখানে দুটো হচ্ছে ইনপুট, এই দুটো কম্পিউটার বা মোবাইলের লাইন ইনপুট এই দুটো, এবং ওপরকার যে 4টে দেখতে হচ্ছে এই 4টে হচ্ছে স্পিকারের, 4টে স্পিকারের জন্য। তো 4টে স্পিকারের লাইন হচ্ছে বন্ধুরা দুটো আইসি থেকে, একটা আইসি থেকে দুটো স্পিকারের পয়েন্ট এবং আর একটা আইসি থেকে দুটো স্পিকারের পয়েন্ট। ঠিক আছে, তো তোমরা বুঝতে পেরেছো দুটো, এই যে দুটো দেখতে পাচ্ছ তোমরা, এই দুটো হচ্ছে একটা আইসির এবং এই দুটো হচ্ছে একটা আইসি। ঠিক আছে, তো এইখানে যে দেখতে পাচ্ছ তোমরা এই দুটো আইসি, ঠিক আছে, এই আইসি এবং এই আইসি, তো এই দুটো হচ্ছে এই যে 4টে পয়েন্ট, এই 4টে পয়েন্টে। ঠিক আছে, এবং এই দিকে দেখতে পাচ্ছ যে এই আইসিটা, এটা হচ্ছে সাবুফারের বন্ধুরা। ঠিক আছে, এটা সাবুফারের জন্য এই আইসিটা লাগানো আছে এবং এই দুটো আইসি হচ্ছে 4টে স্পিকারের জন্য। তো এই দুটো আইসির মধ্যে একটা আইসি ঠিক আছে বন্ধুরা, এবং সাবুফারেরটা তো ভালো বাজছে না, এটা তো খারাপ আছেই, এটা হচ্ছে চেঞ্জ করতে হবে। আমি তোমাদেরকে চেঞ্জ করে দেখাবো এবং এটা চালিয়েও দেখাবো। তো এইখানে সাবুফারটা তো খারাপ আছে, এটা চেঞ্জ করতে হবে বন্ধুরা। এবং এই যে দুটো দেখতে পাচ্ছ এই দুটোর মধ্যে একটা আইসি ঠিক আছে। তো কোনটা ঠিক আছে, এই যে তোমরা দেখলে যে এই দুটো আইসি দুটো পয়েন্টে ভালো বাজছে না, তো সেই দুটো পয়েন্টের এই যে ওয়্যার দুটো আসছে বন্ধুরা, এই দেখো যেটা বাজছে না সেটার হচ্ছে ফড়ফড় আওয়াজ করছে, সেটা হচ্ছে এই যে ব্লু ওয়্যারটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ওয়্যারটা, এটা হচ্ছে ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, এটা এই আইসিটা ঠিক আছে, এই আইসিটা ঠিক আছে। এবং যেটা এই যে হোয়াইট আসছে, এই দেখো এটা এখান থেকে রেজিস্ট্যান্স দিয়ে এই দেখো সোজা চলে আসছে, এবং এখানে একটি জাম্পার লাগানো আছে, এখানে জাম্পার দিয়ে সোজা এই আইসিতে চলে আসছে। ঠিক আছে, তো বন্ধুরা এই মিডিলের আইসিটা এবং এই সাইডের আইসিটা, এই দুটো আইসি হচ্ছে খারাপ। তো এই দুটো আইসিকে আমি তুলে এখানে দুটো আইসি নতুন লাগাবো, ফিটিং করার পর আমি তোমাদেরকে বাজিয়ে দেখাবো এবং ভালো বাজছে কিনা সেটাও দেখাবো। তো বন্ধুরা এই আইসিগুলো আমি প্রথমে খুলে নিই, এর ঝালগুলো খুলে নেব এবং এই বোর্ডটাকেও আমি ওপেন করব। প্রথমে এর যে স্ক্রু লাগানো আছে সেই স্ক্রুটা আমি প্রথমে খুলে নেব, দুটো স্ক্রু লাগানো থাকে বন্ধুরা, তো স্ক্রুটা না খুললে আইসি খোলা যাবে না। তো স্ক্রুগুলো খুলে নিই আমি, এখানে একটি স্ক্রু আছে, এই স্ক্রুটাকে আমি খুলে নেব। তো বন্ধুরা এটা আমি খুলে নিয়েছি, বোর্ডটাকে ওপেন করে নিয়েছি এবং এইখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে দুটো আইসি, এই দুটো আইসির স্ক্রুগুলো আমি খুলে নেব এবং এই দুটো আইসিকে খুলবো, ঝালগুলো খুলে নিয়ে এখানে দুটো নতুন আইসি বসাবো, বসানোর পর ঝাল করে আবার এটা তোমাদেরকে সেটিং করার পর এটা চালিয়ে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তো আইসির নাম্বার বন্ধুরা এখানে দেওয়া আছে 2030, তো এখানে 2030 আইসি দুটো বসানো আছে, তো দুটোকে আমি খুলবো এবং এই সাইডে যেটা আছে সেটা ঠিক আছে। তো আমি আইসি দুটো খুলে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা আমি আইসি দুটোকে তুলছি, তোমরা একটু দেখতে থাকো কীভাবে তুলতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে শোল্ডার উইক দিয়ে আমি এর রাংগুলোকে প্রথমে আমি এখান থেকে ছুটিয়ে নেব, তারপর আইসিটাকে বের করব, নাহলে আইসিটা উঠতে চাইবে না। তো এইভাবে আমি দুটো আইসিকে খুলে নেব। তো বন্ধুরা এর গোড়ার ঝালগুলো আমার খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি রাংগুলো উঠিয়ে নিয়েছি এখান থেকে। এবার আমি আইসিগুলোকে খুলব। তো এই দেখো একটা আইসি আমি খুলে নিয়েছি, তো দুটোই আমার খোলা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে আইসির নাম্বারগুলো দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা 2030, এখানে লেখা আছে ওয়াইডি 2030। তো আমি দুটো সেম নাম্বারের আইসি নেওয়ার পর এখানে লাগাবো, লাগানোর পর এটা স্ক্রুগুলো লাগিয়ে নেব, লাগিয়ে নেওয়ার পর আমি তোমাদেরকে এটা চেকিং করে দেখাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি দুটো সেম নাম্বারে নিয়ে নিয়েছি। তো এটা এই দেখো হালকা বোঝা যাচ্ছে 2030। তো এই লেখাটা একটু ঝাপসা টাইপের। তো এই 2030 আমি দুটো আইসি এখানে লাগাবো, লাগানোর পর আমি তোমাদেরকে দেখাবো যে এটার কী প্রবলেমটা সলভ হয়েছে কি না। তো বন্ধুরা দুটো আইসির স্ক্রু আমি লাগিয়ে নিয়েছি এবং এই গোড়াগুলো আমি এবার ঝাল করে দেবো, শোল্ডার করে দেবো ভালো হবে, তারপরে তোমাদেরকে চেকিং করে দেখাবো। তো আমি দুটো আইসিকে ভালোভাবে শোল্ডার করে নিচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। ভালোভাবে শোল্ডার করে দেবো যেন কোনো লুজ কানেকশন না থাকে। তো বন্ধুরা শোল্ডার করা আমার হয়ে গেছে এবং আমি স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি, স্ক্রুটা টাইট করে দিয়ে আমি তোমাদেরকে এটা চেকিং করে দেখাবো। তো একটা স্ক্রু আমার টাইট করা হয়ে গেছে এবং আরেকটা আমি টাইট করে নেব।
স্ক্রুগুলো টাইট করে নিয়েছি ভালোভাবে। এবার আমি এটাকে চেকিং করব। তো বন্ধুরা 4টে ফুটোতে 4টে স্পিকারের পয়েন্ট বাজছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাবো, এবং সাবওয়ুফারটা বাজছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমি লাইনটা দিয়ে নিই বন্ধুরা, তোমরা একটু দেখতে থাকো। লাইনটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা আমার। তো আমি এই দেখো বন্ধুরা বাজতে লেগেছে এটা, তোমরা দেখতে পাচ্ছ সাবওয়ুফারটা কত সুন্দর বাজছে, এই দেখো। তো সাবওয়ুফারটাও ঠিক বাজতে লেগেছে বন্ধুরা, এবং আমি 4টে এই দেখো এটাতে লাইন দিয়ে নিয়েছি, তোমরা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবে। এই দেখো লাইন দিয়ে নিয়েছি আমি, এই দেখো চলছে। তো আমি 4টে ফুটোতে 4টে স্পিকারের পয়েন্ট বাজছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমি 4টে ঠিক বাজছে, ঠিক বাজছে এবং তো বন্ধুরা তো তোমরা দেখতে পাচ্ছ এই যে দুটো আইসি নষ্ট হয়ে গেছিলো বন্ধুরা, একটি সাবওয়ুফারের এবং দুটো স্পিকারের। তো দুটো আইসি নষ্ট হয়ে গেছিলো, তার জন্য এটা ভালো বাজছিল না বন্ধুরা, এটা ফরফর আওয়াজ করছিলো এই দুটো আইসির জন্য। তো তোমরা চাইলে এইভাবে তোমাদের বাড়ির হোম থিয়েটারগুলো তোমরা ভিডিওগুলো দেখে এই আইসি নষ্ট হয়ে গেলে তোমরা এইরকমভাবে এগুলো চেঞ্জ করে তোমরা আবার তোমাদের হোম থিয়েটারগুলো রিপেয়ার করে নিতে পারো। এগুলো তো বন্ধুরা এগুলোর দাম সেরকম বেশি না, তোমরা চাইলে এগুলো মার্কেট থেকে নিয়ে এসে লাগিয়ে নিতে পারো। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এটাকে আমি সেটিং করব, পিছনকার যে স্ক্রুগুলো সেগুলো আমি লাগিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কমেন্টে কমেন্ট করবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে আমি আবার আসবো।